হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো চেরিলা ফুল কিংবা পাথরের ফুল। বন্ধুরা, আজকে আমি দেখাবো এই চেরিলা দিয়ে কিভাবে মাছ ধরবেন আপনারা। আপনারা যারা বরাবরই আমাকে বলেন যে মধু, পিঁপড়ার ডিম ছাড়া কোনো মাছ ধরার উপায় আছে কিনা। তো বন্ধুরা, আজকে আমি আসছি একদম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো এই চেরিলা কী জিনিস সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। আর হলো কীভাবে এটা সংগ্রহ করবেন এবং কীভাবে টুপ বানাইবেন এটা দিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হলো চেরিলা। দেখে নিন আপনারা, চেরিলা। ঠিক আছে, চেরিলা এটা এক ধরনের পাথরের মধ্যে, আমাদের দেশে পাথরে ঘাটে, তারপরে ব্লকে, তারপরে নদীর মধ্যে যদি কোনো গাছপালা পড়ে থাকে তার মধ্যে হয়, কিংবা কোনো কালভার্ট বা ব্রিজ অনেক দিন পানির মধ্যে থাকলে এই জিনিসটাই হয়। তো বন্ধুরা, এই চেরিলা কিংবা এটা হিন্দিতে বলে চেरिला पत्थर का फूल, हिंदी बोले। हिंदी में इसको बोलता है पत्थर का फूल, बांग्ला এটাকে বলে পাথরের শেওলা কিংবা পাথরের ফুল। তো বন্ধুরা, এইটা আমাদের দেশে দেখবেন যে ব্রিজ, কালভার্ট কিংবা অনেক ধরনের, যেমন পানির মধ্যে যদি অনেক দিন একটা জিনিস থাকে তাহলে ওটার মধ্যে শেওলা আটকায়, শেওলা ধরে, সবুজ কালারের শেওলা হয়। ওই শেওলাটা দেখবেন রোদে শুকিয়ে গেলে এটা চলটা উঠা যায় রোদে শুকাইলে চলটা উঠে। আপনারা কি করবেন, এই জিনিসগুলি সংগ্রহ করবেন, সংগ্রহ করে রোদে ভালো করে শুকাইবেন, শুকিয়ে তারপরে এটারে পাউডার বানাবেন, পাউডার বানিয়ে তারপরে রুটি টুপের সাথে এটারে। তো বন্ধুরা, আপনারা এই চেরিলা সংগ্রহ করার পরে কি করবেন, রোদে ভালো করে শুকাইবেন। রোদে শুকানোর পরে একদম মশমশা করবেন, করার পরে এটাকে একটা ব্লেন্ডার কিংবা ছেঁচনির সাহায্যে সুন্দর করে পাউডার বানাবেন। পাউডার বানানোর পরে তো আমি এখন দেখাবো যে কীভাবে পাউডার বানাইতে হয়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের বুঝতে সহজের জন্য। ঠিক আছে, তো চলুন আর কথা না বাড়িয়ে দেখি কীভাবে এটা। তো বন্ধুরা, এই চেরিলাটাকে প্রথমে কী করতে হবে, একটু ফাঁকি করতে হবে। ফাঁকি করতে হলে কী করতে হবে, নয় একটা ব্লেন্ডার নিতে হবে, না হলে একটা ছেঁচনি নিতে হবে, দুইটার একটা। আমি আগে ব্লেন্ডারে নিয়ে দেখি হয় নাকি। ঠিক আছে, ব্লেন্ডার একটু দিয়ে দেখি বন্ধুরা। ব্লেন্ডারে নিলাম, নেওয়ার পরে এটাকে একটু টেস্ট করে দেখি কেমন হয়। ফাঁকি, সাথে থাকুন, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। হয়ে গেছে, দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা একটু দেখুন। অর্ডার হয়ে গেছে পুরোটাই।
যাই হোক, এই হলো। এখন আমি এটাকে কি সুন্দর করে পাউডার করে নিছি, দেখছেন? এরকমভাবে আপনারা পাউডার করে নেবেন। আপনারা ব্লেন্ডারের সাহায্যে নিতে পারেন, আবার ছেঁচনির সাহায্যেও পাউডার করে নিতে পারেন। তো আমি এটাকে পাউডার করে নিয়েছি, এখন দেখাবো কীভাবে এটাকে রুটি টুপির সাথে মিক্স করবেন। তো বন্ধুরা, এই দেখেন রুটি, আমি এই রুটি আনছি। রুটিটারে এই লাল অংশটা আমি এটাকে ফেলে দেব, ফেলে দেওয়ার পরে পাউডার বানাবো। বন্ধুরা, এখানে আমি 3 পিস রুটি নিচ্ছি। রুটি এটা কী করব, কেসি দিয়ে সাইডে এই লালটা আমি ফালাই দেবো বন্ধুরা। ও দারুণভাবে ফালানো যায়। কেসি দিয়ে তো সুন্দর ফালানো যায় মামা। বন্ধুরা খেয়াল রাখবেন যাতে লাল অংশ না থাকে। লালটা হইলে পুরা, তো পুরাটা খাইতে চায় না মাছ। রাখি সুন্দর করে লাল অংশটা ফেলে দেবেন। আপনারা কেচি দেওয়া পারেন, চাকু দেওয়া পারেন, হাত দেওয়া পারেন, যেভাবে পারেন আপনারা সুন্দর করে লাল অংশটা ফেলে দিয়ে রুটিটার, তারপরে এটাকে কী করবেন, সুন্দর করে পাউডার বানাবেন। এখন আমি ও দারুণ পাউডার হয়ে যায়। আপনারা দেখুন, সুন্দর করে পাউডার বানাবো। দেখছেন বন্ধুরা, একটু ভিডিওটা পোস্ট করে নেই বন্ধুরা, তারপরে আবার পাউডার বানিয়ে। বন্ধুরা দেখুন, রুটিগুলি খুব সুন্দরভাবে পাউডার বানাইছি, দেখছেন? আপনারা ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি 3 পিস রুটি নিছি, আর এখানে চেরিলা কিংবা পাথরের ফুল কিংবা এই দেখে এখানে আমি পাথরের ফুল কিংবা চেরিলা এটা দিয়ে দিলাম 1 চামচ। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে বন্ধুরা। আর একটু দিয়ে দিই। ভালোভাবে মিক্স করার পরে এটাকে দিতে হবে পানি। আর একটু দিয়ে দেবো বন্ধুরা। আমাদের দেশে, আমাদের এশিয়ান ফিশ, আমরা যদি খাবার না দিই নদীর থেকে, তারা কী খায় বলেন তো? শ্যাওলা খায়, তারপরে পাথরে কিংবা গাছপালার মধ্যে লেগে থাকে সেই ইগুলি খায়। তো তারা এটা খেয়ে অভ্যস্ত, এটা দিয়েই তারা জীবন অতিবাহিত করে। তো এই জিনিসটা আমরা কাজে লাগিয়ে দিই, ন্যাচারাল জিনিস। এই জিনিসটা আমরা মাছকে দেই, তাহলে দেখবেন যে মাছ বেশি খাবে আরও। তো বন্ধুরা দেখেন, মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে একটু পানি দেবো, পানি দিয়ে এটাকে টুপ বানাবো। Thank you for watching my channel. Like, share and subscribe my channel for more video. And subscribe my channel for more video. বন্ধুরা, এখন এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দেবো বন্ধুরা। অল্প অল্প করে দেবো, বেশি প্রথমেই বেশি পানি দেবো না, তাহলে কী হবে, নরম হয়ে যাবে। যেহেতু আমি এটাকে রুই, মৃগেল, কার্প জাতীয় মাছ ধরার জন্য বানাইতেছি, তো এটা বেশি নরম করা যাবে না বন্ধুরা। কি একটা কালার হইতেছে,
তো আর একটু পানি লাগবো। আর একটু পানি দিলাম বন্ধুরা, আপনারা ভালোভাবে পানি দিয়ে তো বন্ধুরা দেখছেন এটার কালারটা কীরকম হয়েছে। বন্ধুরা আজকের যে টুপটা দেখাইলাম, এই টুপটা একদম ন্যাচারাল জিনিস দিয়ে বানাইলাম। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। রুই মাছ, মৃগেল মাছ খুব ভালো খাবে এই জিনিসটা। তো আপনারা এরা ন্যাচারাল কালার। বন্ধুরা দেখেন কি সুন্দর একটা টুপ হয়েছে বন্ধুরা। তো আপনারা এটাকে ছোট ছোট করে গুলি বানাইবেন, এরকম গুলি বানিয়ে তারপরে রুই মাছের জন্য জুপা টুপ 4টা বসিয়ে দিবেন। বড়শিটা সুন্দর করে গোল করে ঢেকে দিন, তাহলে দেখবেন যে মাছ হইতেছে। বন্ধুরা বিশেষ করে এই জিনিসটা আপনারা নদীর মধ্যে ট্রাই করবেন। নদীতে এই জিনিসটা ভালো কাজ করব। পুকুরের থেকে নদীতে এই জিনিসটা ভালো কাজ করব। আপনারা নদীতে এটা ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে এখন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই। ভালো থাকবেন, সুখে থাকবেন।